হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আজকে অনেকগুলা টয় অ্যান্ড ভেহিকেলসের পার্ট পড়ে আছে এখানে। দেখো কত সুন্দর দেখতে, কিন্তু একটাও তো সংযুক্ত করা নেই। এখন প্রতিটা পার্টকে আমরা সংযুক্ত করে ফেলবো। সংযুক্ত করে কোনটা কি হয় তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। ফ্রেন্ডস, প্রথমে হাতে নিয়ে নিচ্ছি দুটি চাকা। দেখো, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের দুটি চাকা হাতে নিয়েছি। এখন একটি লোয়ার পার্ট নেব। দেখো কত সুন্দর দেখতে লোয়ার পার্টটা, কিন্তু এখন এটা কি গাড়ি হবে, কি ভেহিকেলস হবে, এটা আমরা বলতে পারতেছি না। চলো তাহলে আমরা সেট আপ করে দেখে আসি এটা কি ভেহিকেলস হয়। ফ্রেন্ডস, আমরা চাকা দুটি লাগিয়ে ফেললাম। টোটালে আমাদের ভেহিকেলসটার 4টা চাকা হয়ে গেল। এখন আমরা এর আপার পার্টটা লাগিয়ে দেব। দেখো হয়ে গেল। ওয়াও, অসাধারণ হয়ে গেল। দেখো ফ্রেন্ডস, একটি বেকু গাড়ি হয়ে গেল। ওয়াও, অসম্ভব সুন্দর, খুবই ভালো মানের প্লাস্টিক দ্বারা একটি বেকু গাড়ি, খুবই সুন্দর দেখতে এবং খুবই শক্তিশালী একটি বেকু গাড়ি হয়ে গেল। এটাকে এখন আমরা সাইডে রেখে দিই। এখন হাতে নিয়ে নিচ্ছি আরেকটি রেড, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক লোয়ার পার্ট। দেখো, চাক্কার সাথে দুটি কালার দ্বারা সংমিশ্রণ, ব্ল্যাক অ্যান্ড রেড। এখন আমরা এর আরও দুটি চাকা নিয়ে নিচ্ছি। দেখো, দুটি চাকা আছে আর দুটি চাকা নেই। এখন আমাদের হাতে 4টি চাকা হয়ে গেল। এই 4টি চাকাকে এখন আমরা সংযুক্ত করব। ফ্রেন্ডস, দেখো আমরা টোটালে গাড়ির 4টি চাকা পেয়ে গেলাম। এই 4টি চাকাই আমাদের সংযুক্ত করা হয়ে গেল। এখন আমরা লোয়ার পার্টটা পেয়ে গেছি। এখন আপার পার্টটা লাগিয়ে এটা কি হয় তোমাদেরকে জানিয়ে দেব। ফ্রেন্ডস, আমরা আর একটা আপার পার্ট দেখতে পারছি রেড কালারের। দেখো, খুবই সুন্দর ভালো মানের প্লাস্টিক দ্বারা তৈরি একটি আপার পার্ট। এই আপার পার্টটার সাথে এই লোয়ার পার্টটার সংযুক্ত করে দেখব কি হয়। খুবই সুন্দর ভালো মানের একটি ভেহিকেলস হয়ে যাবে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ, ওয়াও, অসাধারণ একটি বুলডোজার হয়ে গেল। দেখো, খুবই অসাধারণ, দুইটি কালার দ্বারা সম্পূর্ণ রেড অ্যান্ড ব্ল্যাক একটি বুলডোজার আমরা পেয়ে গেলাম। পরিপূর্ণ একটি বুলডোজার, খুবই অসাধারণ। ফ্রেন্ডস, এখন আমরা হাতে নিয়ে নিচ্ছি আর একটা লোয়ার পার্ট। দেখো, কিন্তু দুটো চাকা আছে আর দুটো চাকা নেই। এখন আমরা আরও দুটো চাকা দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ দুটো চাকা। টোটালে 4টা চাকা হয়ে গেল। এই 4টে চাকাকে এখন আমরা সংযুক্ত করব। হয়ে গেল 4টি চাকা একসাথে সংযুক্ত করা। ফ্রেন্ডস, এখন আমরা এটার আপার পার্টটা খুঁজে বের করব। ফ্রেন্ডস, আমরা এই যে একটা আপার পার্ট দেখতে পাচ্ছি। দেখো, খুবই সুন্দর হলুদ কালারের একটি আপার পার্ট। এটাকে আমরা এটার সাথে এখন সংযুক্ত করব। ওয়াও, অসাধারণ একটি ভেহিকেলস হয়ে গেল। ফ্রেন্ডস, দেখো, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের একটি ভেহিকেলস, একদম নিউ একটি ভেহিকেলস হয়ে গেল। এটাকে এখন আমরা সাইডে রেখে দেব।
ফ্রেন্ডস, আমরা একটা আপার পার্ট দেখতে পাচ্ছি। দেখো, খুবই সুন্দর একটি আপার পার্ট, কিন্তু এটা পরিপূর্ণ না। এটাকে এখন আমাদের পরিপূর্ণ করতে হবে। পরিপূর্ণ করতে হলে আমরা পাশেই দেখতে পাচ্ছি একটি চাকা পড়ে আছে, একটি লোয়ার পার্ট পড়ে আছে। এটিকে এখন আমরা হাতে নিয়ে নেব। ফ্রেন্ডস, এটাকে আমরা হাতে নিয়ে নিলাম, কিন্তু একটি চাকা এখানে নেই, কিন্তু চাকাটা আমার হাতে আছে। এই চাকাটিকেও আমরা এটার সাথে সংযুক্ত করব। ফ্রেন্ডস, চাকাটির সাথে সংযুক্ত করা হয়ে গেল। এখন আমরা এই আপার পার্ট অ্যান্ড লোয়ার পার্টের সংযুক্তটা করে ফেলব। ফ্রেন্ডস, দেখো, খুবই অসাধারণ একটি রেসিং মোটরসাইকেল হয়ে গেল। ফ্রেন্ডস, খুবই সুন্দর দেখতে, খুবই কালার দ্বারা সম্পূর্ণ এবং খুব ভালো মানের প্লাস্টিক দ্বারা তৈরি একটি রেসিং মোটরসাইকেল আমরা হাতে পেয়ে গেলাম। ফ্রেন্ডস, আমরা এখন এগুলোকে রেখে দেব, আর যেগুলো আমরা হাতে পেয়েছি প্রত্যেকটাকে আমরা চালিয়ে দেখব। অসাধারণ। ফ্রেন্ডস, দেখো, এই যে আমাদের সেই বেকু গাড়িটা খুবই অসাধারণ। ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, অতি শীঘ্রই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও আমরা ওইখানে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। বাই বাই।